আমি আমার লেখা গল্প আমার ভুবনে কেউ নেই পর্ব ৩ পড়ছি। আশা রাখছি ভালো লাগবে। ১৫ দিন অচেতন থাকার পর জ্ঞান ফিরল আকবর সাহেবের। কি হতে কি হয়েছিল ওনার ঠিক মনে পড়ছে না। হুজুর বলছেন কোনো রকম ভাবে জিন তাড়ানো গেছে, কিছুতেই ছাড়তে চাইছিল না। কি হারামজাদা জিন! জোনাকি স্বামীরে খাইছে আর মেহমান সাহেব ওনারেও নিতে চাইছিল। শেষমেশ বোতলে ভরতে পারছি, আর কোনো চিন্তা নাই। বিজয় তাকিয়ে আছে আকবর সাহেবের মুখের দিকে। জোনাকির মুখেও চিন্তার ছাপ। বিজয় বলল, কি একটা ব্যাপার ঘটে গেল। আমি অনেক দুঃখিত। আপনি বটতলায় যেতে চেয়েছিলেন, আমি নিয়ে গিয়েছিলাম। জিন যে আপনাকে ধরবে বুঝতে পারিনি। জোনাকি আকবর সাহেবের কপালে হাত রাখল। এখন শরীর কেমন লাগছে আপনার? আস্তে আস্তে বলে জোনাকি। তুমি পড়ি না মানবী, বলেন আকবর সাহেব। জোনাকির লজ্জায় লাল হয়ে যায়। ছোট ছোট মেয়ে রিমিঝিমি বলছে, আম্মু আমরা বাবা চাই, ওনাকে যেতে দেব না কিছুতেই। আকবর সাহেবের বাবা মা কেউ নেই, মামার বাসায় মানুষ হয়েছেন। মেঘে মেঘে অনেক বেলা হয়ে গিয়েছে, বিয়েটা আর করা হয়নি। বয়স ৪০-এর কাছাকাছি প্রায়। হুজুর বলল, জোনাকি আপা ওনার সেবা আপনিই করলেন, এখন বিয়েটা পড়িয়ে দিতে পারলেই বাঁচি। কি আকবর সাহেব, আপনি রাজি তো? ভব ঘুরে চাল চুলাহীন আমাকে যদি জোনাকি পছন্দ করে তবে আমি রাজি, বলেন আকবর সাহেব। বিয়ে হয়ে গেল ওদের দুজনের। কি বিজয়, আমি যে জীবন কাহিনীগুলি তুলে ধরি আমার লেখায়, এখন এ কথা আর বলবে? বিজয় মাথা নিচু করে বলে, না আর বলবো না ভাইয়া, আপনি অনেক সুন্দর লেখেন। এখন অনেক রাত। জোনাকি বলল, নিঝুম রাত দেখতে ছাদে যাবে? আকবর সাহেব বলেন, চলো যাই। ওরা দুজনে সারা রাত ধরে নিঝুম রাত দেখতে থাকে। সুন্দরী বউ আর একটা নিশ্চিন্ত জীবন পেয়ে আকবর সাহেব খুব খুশি। এখন লেখালেখি করছেন আগের চেয়ে অনেক বেশি। বিভিন্ন পত্রিকাতে ওনার লেখা ছাপা হচ্ছে। ভাবছেন একটা জীবন কাহিনী লিখবেন, যেটা উপন্যাস আকারে ছাপতে দেবেন। আমি আমার গল্প আমার ভুবনে কেউ নেই পর্ব ৩ এবং শেষ পর্ব পড়লাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।